আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা আজকে আবারও চলে এসেছি নিউ সুপার মার্কেটে 336 নম্বর দোকান কোকার স্টোরে মোহাম্মদ শালম ভাইয়ের কাছে। দেখি আজকে শালম ভাই আমাদের বীজদের জন্য কি নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম শালম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বীজদের জন্য কি নিয়ে এসেছেন ভাই? আজকে বীজের জন্য এমন একটা জিনিস নিয়ে এসেছি, এই যে আমরা দেখাচ্ছি আজকে। দেখেন এটা কি নিয়ে এসেছি, এটা হলো আপনার ব্লু ম্যাজিক এলজি ব্র্যান্ডের 1250 ওয়াটের একটা হেভি পাওয়ার মেশিন নিয়ে এসেছি, যেটা আপনার যারা পাওয়ারফুল কাজ করতে চান, যেটা আপনার হলুদ, তারপরে জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, চালে গুঁড়া, বাদামি গুঁড়া, নারকেলের গুঁড়া খুব সহজে করতে চান, তাহলে আপনার এই মেশিনটাতে করতে পারবেন। আপনি কি নিয়ে এসেছি দেখেন, আপনার এখন প্র্যাকটিক্যাল আমরা দেখাতেছি পুরোটা। আপনার এখানে পাচ্ছেন হলো আপনার একটা মেশিন, যেটা হলো আপনার অনেক বড় মেশিন। আপনার মেশিনটা অনেক কোয়ালিটিফুল আপনার, এবং উইথ সার্কিট ব্রেকার সহ। দেখেন আপনার সার্কিট ব্রেকার সহ, এবং এটাতে থাকছে একটা আপনার বড় জাগ, যেটা হলো আপনার 1.8 লিটার, আপনার 1.8 লিটার। এবং আপনার প্রত্যেকটা যেই জাগগুলো আপনার স্টিল এসএসের, আপনার এটা হলো আপনার 6টা ব্লেড থাকবে। আপনার এই ইয়াটাতে 6টা ব্লেড থাকবে আপনার। এবং এই কোয়ান্টিটিটা যেটা মিডিয়াম কোয়ান্টিটিটা, এটা হলো আপনার 4টা ব্লেড থাকবে আপনার। এই যে এটা হলো আপনার 4টা ব্লেড থাকবে এটাতে। আর এটা হলো যেটা ছোটোটা, যেটা আপনার সর্বোচ্চ ছোটো যেটা, এটা হলো আপনার 4টা ব্লেড থাকবে এটা আপনার। এটা প্রত্যেকটা ব্লেড আপনার হেভি, আপনার প্রত্যেকটা ব্লেডই আপনার হেভি। এবং আপনি প্রত্যেকটা কন্টেনারে প্রত্যেকটা মনে করেন যেই ধরনের কাজ করতে চান করতে পারবেন আপনি। এখানে চাইলে আপনার এটাতে জুস, লাচ্ছি, শরবত এগুলো করতে পারেন। এটাতে আপনার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংস, কিমা এগুলো করতে পারেন। এটাতে আপনার জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, চালে গুঁড়া, বাদামি গুঁড়া, নারকেল গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো করতে পারেন। তো এটা আপনার কোম্পানি এটাকে নাম দিচ্ছে হলো আপনার টর্নেডো, যেটা আপনার খুব পাওয়ারফুল, আপনার হেভি। যা দিবেন আপনি কোনোটা আপনার বাদ নেই, আপনি সব ধরনের কাজে, যেমন এটাতে লেখা আছে টর্নেডো, মানে সব ধরনের কাজ এটাতে আপনি করতে পারবেন। যত ধরনের হেভি মশলা হোক এটাতে আপনি করতে পারবেন। তো আমরা এখন একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন আপনি কী ধরনের স্পিড কাজ করে এটা আপনার। এটা যে মিনিমাম স্পিড, অন্য অন্য যে ব্লেন্ডারগুলো আপনি হাই পাওয়ার দিবেন, আর এটা মিনিমাম স্পিড দিবেন আপনি, তার চেয়ে স্পিড বেশি হবে। আপনি দেখেন, আপনি একটু চালিয়ে দেখাই যে এটা মিনিমাম স্পিড দিচ্ছে। আপনি দেখেন, এটা দেখেন ব্লেডটা আপনার দেখা যাচ্ছে, কিন্তু আপনি মিনিমাম পাওয়ার দিবেন, কিন্তু ব্লেডটা আপনি দেখাই যাবে না। আপনার দেখেন একদম মিনিমাম, সর্বনিম্ন আপনার এই যে ফুল পাওয়ার দিয়ে দেবেন আপনি, সমস্যা নেই আপনার। আর এদিকে আছে আপনার পাঁচ, যেটা আপনি পাঁচ দিবেন। এই যে এখানে 3 স্পিডের যে কাজটা হবে, এটা পাঁচে আপনি সেই কাজটা হবে। 30 সেকেন্ড চালাবেন, 30 সেকেন্ডের মধ্যে আপনি পুরো মশলা ক্লিয়ার করে ফেলবেন আপনি। আর প্রত্যেকটা ঢাকনা আলাদা আলাদা, আপনি মনে করেন এটার জন্য আপনার এটা ঢাকনা আপনার, এবং লক এন্ড সিস্টেম আপনার প্রত্যেকটা লক। এই যে দেখেন, এটা প্রত্যেকটা লক আছে, আপনি হাত দিয়ে ধরে কাজ করতে হবে না আপনার। এই জিনিসগুলো আপনি এই যে লক করে দিবেন, এই যে লাগাই দিবেন, আপনার হাত দিয়ে চেপে ধরতে হবে না আপনার, ঠিক আছে। এবং এটাও আপনার লক সিস্টেম, এই যে এটাও লক সিস্টেম আপনার, এই যে লক সিস্টেম। আর এটা হলো আপনার ইয়ার টাইট, আপনার ধরে কাজ করতে হবে না, আপনার পুরোটা ইয়ার টাইট হয়ে যাবে। আর এখানে আপনি আরও পাচ্ছেন হলো 2টা ব্লেড, যেটা হলো আপনার, এটা হলো ভেজিটেবল কাটার জন্য, যেটা আপনার ফুড প্রসেসিংয়ের যে কাজটা করেন। আর এটা হলো আপনার দুধের থেকে যে ক্রিমটা মাথাটা করেন আপনি, এটা করতে পারেন। এটা আপনি যে কোনো কন্টেনারে ইউজ করতে পারবেন আপনার। যেমন এই বড়োটাতে করতে চান আপনি, বড়োটাতে আপনার এই ব্লেডটা খুলে আপনি এই ব্লেডটা লাগিয়ে নিতে পারবেন আপনি। এটাতে এই ব্লেডটা খুলে আপনি মনে করেন এটা ধরে আপনি চাপ দিলে এটা আপনি খুলে যাবে, খুলে গেলে আপনি এটা ব্লেডটা লাগিয়ে আপনার এখানে কাজ করতে পারবেন আপনি। এটা হলো আপনার একটা পাওয়ারফুল একটা হেভি পাওয়ারের মেশিন আপনার। এখন আমরা দেখালাম, আমরা নিয়ে এসেছি আপনার এটা ভিউজদের জন্য। ওকে শালম ভাই, ধন্যবাদ। আমাদের বীজদের জন্য একটি ভালো জিনিস নিয়ে এসেছেন। তো শালম ভাই, এটা অনেক ভালো। তো এই শালম ভাই, এটার প্রাইসটা কেমন বা কীরকম ওয়ারেন্টি গ্যারান্টি যদি আমাদের বীজদেরকে একটু বলে দিতেন তাহলে ভালো হতো। এটা ওয়ারেন্টি হলো আপনার কোম্পানি থেকে দিচ্ছে হলো 5 ইয়ার্স, যেটাই দেখেন 5 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানি থেকে। এটা আমাদের মুখের কথা না, এটা কোম্পানি যেটা দিচ্ছে আপনার সেটাই। তবে এটা আপনার লাইফ গ্যারান্টি, এই মেশিনটা এরকম হেভি জিনিস, লাইফ গ্যারান্টি। এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা একটা অটোমেটিক সার্কিট দেওয়া আছে। এই যে আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই এখানে। আপনি এই অটোমেটিক সার্কিট ব্রেকারের সুবিধা হলো, আপনি ভোল্টেজ আপ ডাউন হচ্ছে বা ওভারলোড হয়ে গেছে, বা আপনার মনে করেন বেশি লোড হয়ে গেছে, অনেকক্ষণ চালাইছেন, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, নষ্ট হবে না, আপনি নষ্ট করতে পারবেন না, এই একটা সুবিধা। আর তাছাড়া আপনার এটার দামটা হলো আপনার কোম্পানির প্রাইস হলো আপনি 9500 টাকা, তা রাখতেছি না আমরা। যদি এখন যেহেতু আমরা পরিচিত হওয়ার জন্য আপনার ভিউজের জন্য এটা নিয়ে আসছি, এটা আমরা ভিউজের জন্য অনলি মাত্র আপনার রাখতেছি 6700 টাকা। আপনি এটা এখন বর্তমান প্রাইস আর কি। আর এমনি কোম্পানির প্রাইস আরও বেশি, এগুলো আমরা রাখতেছি না, আমরা অনলি ফর 6700 টাকা রাখতেছি। শালম ভাই ধন্যবাদ, আমাদেরকে অনেক ভালো একটা জিনিস দেখিয়েছেন। দামও কিন্তু অনেক কম, মাত্র 6700 টাকা।
এটা হচ্ছে আপনার কত ওয়াট শালম ভাই? এটা 1250 ওয়াট। 1250 ওয়াট। আপনারা 6700 টাকায় 1250 ওয়াটের একটি ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন আমাদের কোকারিস্টের শালম ভাইয়ের কাছ থেকে। তো শালম ভাই এটা আমরা কিভাবে নেব, বা যদি দূরের অন্য কোনো জায়গা থেকে মানুষ নিতে চায় তারা কিভাবে নিতে পারে? আমি বলি, এটা হলো আপনার আমাদের দোকানটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, হ্যাঁ, দক্ষিণ জি ব্লক 14 নম্বর গলি 336 নম্বর দোকান। যেমন আমাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে আপনার, এই যে দেখেন, এই যে এখানে আপনার নাম্বারও দেওয়া আছে আমাদের। এই যে কোকারিজ স্টোর 336 নাম্বার নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, এই যে নিউ মার্কেট, ঢাকা 1205। আপনি এই নাম্বারে, যেমন এখানে নাম্বার আছে আপনার, এখানে বিকাশ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। এই যে এটা আমার নাম্বার, এটা হলো ফাইম ভাইয়ের নাম্বার, এটা রুবেল ভাইয়ের নাম্বার। এই নাম্বারও আপনি যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান এখান থেকে সরাসরি আসা নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না, দূর দূরান্ত থেকে নেবেন, যেমন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্ট নিতে পারেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যদি চান, তাহলে আমাদের এখানে প্রথমে স্টার্টিং 500 থেকে 1000 টাকা বুকিং করে দেবেন, আর বাকিটা আমরা এই কুরিয়ার সার্ভিসের মধ্যে বুকিং করে দেবো। প্রোডাক্ট বুকিং করে দিলে আপনি ওইখান থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট গ্রহণ করতে পারবেন। ওকে শালম ভাই, ধন্যবাদ, আমাদেরকে একটা ভালো জিনিস দেখিয়েছেন। ওকে ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবার আগে আমাদের ভিডিও পেতে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।